লাখো খন্ডে জাতীয় সঙ্গীতের রেকর্ড বিশ্বকে জানিয়ে দিল ব্রিটেন প্রবাসীরা আমরাও পারি বাংলাদেশের তম স্বাধীনতার ওষালগ্নে সমগ্র বাংলাদেশের সাথে ব্রিটেনের হাজারো নারী পুরুষ একত্রিত হয়ে গাইলেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি মা মমতার মাতৃভূমির প্রতি প্রাণের টান হাজারো মিলিত কণ্ঠের অপূর্ব এক ধ্বনি আজ ব্রিটেনের আলতাবালির সবুজ চত্বরের এই থেকে ব্রিকলেটের কোল ঘেসে একেবারে প্রান্ত রেখা ছোঁয়ে আকাশে বাতাসে ছড়িয়ে দিল বিশ্বময় এক জ্যোতির্ময়ী অমৃত সোধার একবারে প্রিয় বাংলাদেশ আমি তোমাকে ভালোবাসি এ ভালোবাসা আমার প্রাণের চেয়েও প্রিয় বাংলাদেশের স্বাধীনতা জাতীয় দিবসের ওষালগ্নে গত মধ্যরাতে এই আলতাওয়ালে পার্কে হাজারো নারী পুরুষ প্রাণের স্পন্দনে মিলিত হয়ে শত শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে তাদের এই প্রাণের আকুতি প্রাণের স্পন্দন প্রকাশ করেছিলেন বড় বেশি দামে কেনা আমাদের এই স্বাধীনতার উষালগ্নে পাকিস্তানে ঘাতকেরা বড় নির্মম পৈশাচিক ভাবে হত্যাযজ্ঞে মেতে উঠেছিল বিশ্বের বুকে মানবাধিকার লঙ্ঘনের এমন নিরলজ্জ দৃষ্টান্ত রক্তের এমন হোলিকলা আর দ্বিতীয়টি নেই তাই তো প্রতি বছর পঁচিশে মার্চের কালো রাতে বাঙ্গালিরা ছুটে চলেন শহীদ মিনারে শহীদদের তার কাছে ফিরে যান সেই সব হায়না আর পশুদের দীক্ষার জানাতে আজকে ছাব্বিশে মার্চের সূর্যদের এই সকাল বাংলাদেশে জেগে উঠল নতুন এক প্রাণের আলোয় ব্রিটেনের বুকে আলতাবালি পার্কে প্রবাসী বাঙ্গালিরাও আজ সমাবেত হয়ে গাইলেন বাংলাদেশের আপামর জনতার সাথে একাত্ম হয়ে একীভূত হয়ে গেলেন জানান দিলেন পৃথিবীর যেই প্রান্ত প্রান্তে আমরা থাকি না কেন দিন শেষে বাংলা মায়ের কুলে আমরা ফিরে আসি বাংলাদেশ আমাদের প্রাণের দেশ কারণ এ দেশটিকে আমরা বড় ভালোবাসি